আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে পাখিগুলো দেখতেছেন বাজজিগার পাখি, এই পাখিগুলো বিক্রয় হবে। এখানে 14-15 পেয়ার বাজজিগার আছে। এর মধ্যে ফুল রানিং আছে 7 পেয়ার, 2 পেয়ার আছে বেবি, আর বাকিগুলো সেমি অ্যাডাল্ট। তো ভিউয়ার্স, এই পাখিগুলো যারা কিনতে চান, বাজজিগার পাখি রানিং, অ্যাডাল্ট অথবা সেমি অ্যাডাল্ট, বেবি পেয়ার যারা কিনতে চান তারা চাইলে পাখিগুলো কিনতে পারেন। যিনি বিক্রয় করবেন তার লোকেশন গাজীপুর কাশিমপুর তার এরিয়া। তো গাজীপুরের মধ্যে যারা আছেন তারা চাইলে পাখিগুলো কিনতে পারেন, অথবা ঢাকার ভিতরে যারা আছে যদি পাখিগুলো কিনতে চান তার সাথে যোগাযোগ করতে পারেন। সে যদি পারে আপনাকে হোম ডেলিভারি দিবে, অথবা তার কাছ থেকে গিয়ে আপনার পাখিগুলো কিনতে হবে। তো ভিউয়ার্স, এখানে যে পাখিগুলো আছে বিভিন্ন মিউটেশন, বিভিন্ন দাম। তো আপনার যে জোড়াটা পছন্দ হয় বিক্রেতার সাথে কথা বলে সেই প্যাটার্নের বিষয়ে কথা বলতে পারেন। যিনি বিক্রয় করবেন তার লোকেশন গাজীপুর কাশিমপুর। ওনার ফোন নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে বিক্রেতার নাম্বার পাবেন, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার পাখিগুলো কিনতে পারেন। আর ভিউয়ার্স, আমি রিসেন্টলি আসলে এভাবে নিয়মিত ভিডিও আপনাদেরকে দিতে পারতেছি না, বা আপনাদের কমেন্টের উত্তর দিতে পারতেছি না। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কিন্তু 2 দিন আমার ব্যস্ততা এবং আমি শারীরিকভাবে অসুস্থতার কারণে আমি আসলে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারতেছি না। আমি হাসপাতালে গেছিলাম, আমি যেন আবার সুস্থ হতে পারি এবং আপনাদের কমেন্টগুলো উত্তর দিতে পারি, নিয়মিত ভিডিও করতে পারি। আপনারা দোয়া করবেন। আর আপনারা যারা ভিডিও দেখেন আমার চ্যানেলে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আসলে আমার সাপোর্ট দিয়েছেন বিদায় আজকে আমার 23,000 সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনারা সবসময় এরকম সাপোর্ট দিয়ে যাবেন, আর আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার জন্য আমি করব। আমার চ্যানেলে আপনাদের জন্য পাখি বিক্রয় ফ্রি আর এই চ্যানেলে দেওয়া হয়। হয়তো আপনারা বাংলাদেশে এমন কোনো পাখির চ্যানেল পাবেন না যে চ্যানেলে আসলে ফ্রি পাখি বিক্রয় অ্যাড দেওয়া হয়, যে কেউ চাইলে দিতে পারে। তো আমি আপনাদের জন্য সাধ্যমতো চেষ্টা করি, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর আপনারা যে কেউ পাখি বিক্রয় করতে চাইলে এই চ্যানেলে আপনারা অ্যাড দিতে পারেন। আর যারা পাখি বিক্রয় করবেন তারা কমেন্ট করে জানান আমি পাখি বিক্রয় করতে চাই, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনার পাখি বিক্রয় অ্যাড দিতে পারবেন। তো বিয়ের যে পাখিগুলো দেখতেছেন ভালো লাগলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন পাখি কেনার বিষয়ে। ওনার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ওনার লোকেশন আপনার গাজীপুর কাশিমপুর। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।